পানি একটু নামি নিক বের না ভাই এই যে মাছ এনে কত পানির কাকা ডাঙা এই যে মাছ ওরে বাবা যাক গিয়ে যাক সব যাক মাছ এই দেখেন কি পরিমাণের মাছ বাঁচতেছে বন্ধুরা কোনো সিটিং বাট পারি না কি এ আমাদের কোনো সিটিং বাপটার ব্যবসা না ভাই এই দেখেন কি অবস্থা মাছে পাগল হয়ে গেছে জাল কোথায় গেল মাছ এই যে একবারে 2-3টে এই জাল মাছ কোনো সিটারি বাট পারি না আমাদের একেবারে ডাইরেক্ট নদীর মাছ 2,40,000 টাকার বিলের মাছ এগুলা উঠে ফেলো জাল এখন উঠে ফেলো দেও ও মাই গড ও ধরো নৌকায় থাও উঠে সব মনে থাকবে সব ছাড়া যাবি না সব মাছ নৌকায় থই দাও না কিছু না রাখবেন না প্রথমে একটা শৈলে বৌনি করলাম এই যে আরো মাছ একবার 4-5টা ধরা লাগবে হ্যাঁ 2টি শৈল উঠলো সামান্য একটু জাল ফেলানো হয়েছে কমেই থাক ও বাবা খুশি তুই নাচা আসতেছে আমার এই তো মনে হয় বড় শৈলটা আছে না এই জায়গা ধরো উঁচু করো আমার হ্যাঁ শোলের চেহারাগুলি কি বেটা ছাওয়াল মার্কা ওই যে মাছ আরো মাছ কোথায় চলে গেল ও কি মাছ রে ছোট্ট একটা মাছ ধরো সবই ধরো হারিয়ে দাও জানে নৌকায় মাছ ছাড়িয়ে দিতেছি আমরা একটা জাল ফেলা ও মাই গড শৈলীর সাইজ কি বেটা ছাওয়াল রে যাক নৌকার ভিতরিতে আছে না পেঁচা গেল আর আরে কপাল আমাকে রে যাক মেশিন বন্ধ কর চলো ধরো ব্যাগ গাছিক ধরে নিয়ে আসো তো পাতা করে ব্যাগ গাছিক ধরো তো আগে হ্যাঁ আমার ক্যামেরার সামনে ধরো এই জায়গা হ্যাঁ একটু উঁচে করো ভালো করে উঁচে করো হ্যাঁ এদিক তাহাও আমার দিক তাহাও হ্যাঁ এই ছোট মাছগুলো খাই দিচ্ছি আমরা আর বড়গুলো খালি রাখতেছি নৌকা ও বোয়াল মাছও তো থাকবে না পাওয়া যাবে না তাহলে ইনশাল্লাহ আরো কিছু পাওয়া যাবে না বোয়াল মাছ বোয়ালের সাইজটা একটু বড়ই আছে বোয়াল মাছ একটু সাইজ একটু বড় আছে বুঝে করো সবগুলো একবারে হ্যাঁ একবারে সবগুলো ডিম লাগবে হ্যাঁ এই শিন মাছ উঠে লাগবে তেরম বেশি করে
সবগুলো একবারে ধরো, সবগুলো একখানে আনো, সবগুলো একখানে। হ্যাঁ হ্যাঁ, এই সেই সব একখানে করো, সব একখানে করে পালা দাও। হ্যাঁ হ্যাঁ, এই বুঝে করো একটু, ছবি তুলবে দাও আমার। এই শিল কাম হয়েছে। হ্যাঁ, এ জায়গা পানি বেশি না। না না না, 2টা মাছ। আর এইখানে কি অবস্থা, এক জায়গাতে 2টা মাছ। কাকা, এক ঠেয়ে যে এতগুলো মাছ পেলাম, আপনার অনুভূতি কিরকম? অনুভূতি কিরকম? আমার তো সেই খুশি খুশি লাগতেছে। তাই নাকি? ভিতর পদ্ম ফুল ফুটে গেছে। তাই নাকি? এরকম তো আমরা চিন্তা ভাবনা করি নাই, তাই না কাকা? না না, এরকম কোনো চিন্তা ভাবনা নেই। আল্লাহ এত মাছ আমাদের বিলি দিয়েছে। তাই এই অনেকেই তো আপনাদের ভুল বুঝেছি যে আর আকড়াতে কিভাবে মাছ ধরছে, বাম মাছ মনে কিছু অবৈধ, আপনি কিছু বলেন। না না, এগুলো অবৈধ হবে কেন? এগুলো নদীর মাছ, নদী আজকে যা বিল হয় সেই বিল আমরা সেচি। সেচার আগে আমরা ওইগুলো টাইমে মাছ মারিয়ে ক্লিয়ার করি। হ্যাঁ, এই তো কিছু কিছু মানুষ আছে ভুল বোঝে, বুঝছেন? না, ভুল বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, ভুল বোঝা যাবে না। আপনি ভিডিওর মাধ্যমে বলে দিলেন, খুব ভালো হলো, বুঝলেন? হ্যাঁ, ঠিকই আছে। সেই মাছ ধরি। হ্যাঁ হ্যাঁ, খুশিতে আমি খুশি, খুশিতে আমি খুশি এতগুলি শৈল মাছ দেখে। তাই দেখতে পাচ্ছেন, খুব খুশি মাছ মারাতে। ওরে বাবা, এর একটা শৈল মাছ যাইতেই কথা, এর একটা শৈল মাছ পড়ে গেছে বাটের বাইরে। যাক।